বস সর্বদা কি ফ্ল্যাগশিপ লেভেলের 5G ফোনই কিনতে হবে? একটু বাজেটেও তো মুখ দিতে হবে। তো স্যামসাং দুটি বাজেটে 5G স্মার্টফোন লঞ্চ করেছে এবং ওই দুটি স্মার্টফোনের মধ্যে হলো একটা A14 আর একটা A23 5G। আমি জানি না আমার কাছে কোনটা আছে, কই দেখি বাক্সটা। A14, আমাদের কাছে A14 5G স্মার্টফোনটা রয়েছে। ভাই দাম এর প্রচণ্ড কম, কিন্তু জিনিস অনেক ঢেলে ঢেলে দেওয়া আছে এই স্মার্টফোনে। এমন অনেক ইউজার্স রয়েছে যারা একটা বাজেটে ভালো সার্ভিস দিয়ে ভালো ব্র্যান্ডের স্মার্টফোন কিনতে চায়। তো চলো আমরা সকলে মিলে দেখে নিই যে স্যামসাং গ্যালাক্সি A14 5G কেনার মতো। তো ডাউট একদম ক্লিয়ার হয়ে যাবে। এই পুরো ভিডিও জুড়ে আমি থাকবো সুমন, রোদ দারুণ। তো এই হলো বক্স এবং বাক্সের ভেতরে কী আছে চট করে দেখে নিই। তবে বাক্স পাল্টাতেই প্রথমেই চোখে পড়ছে ফুল HD+ ডিসপ্লে, 90 হার্টসের রিফ্রেশ রেট, বাহ। তারপরে রয়েছে 50 মেগাপিক্সেলের ট্রিপল রিয়ার ক্যামেরা, বাহ। 13 মেগাপিক্সেলের ফ্রন্ট সেলফি, বাহ। 5000 mAh ব্যাটারি, বাহ। আর 15 ওয়াটের ফাস্ট চার্জার। আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটা রয়েছে ওটা 8GB 128GB ভ্যারিয়েন্ট। তো চলো বাক্সটা খুলি। আর বাক্সর যে কালার, যে ফোনটার কালার দিয়েছে ওই ফোন কালারটাই যদি পাই তাহলে তো মন বলবে ওয়াও ওয়াও। তো বাক্স খুলতেই কী হলো, স্ক্যাম ফ্যাম হয়ে গেল নাকি? ফোন টোন তো কিছুই নাই, শুধু পান্নি, মানে একটা প্লাস্টিক। যাই হোক দেখে নিচ্ছি স্ক্যাম কীরকম হয়েছে। আর বাক্স হয়েছে ফাঁকা। ঠিক আমরা এর সঙ্গে পাচ্ছি আরেকটা ছোট বাক্স, আর এই ছোট বাক্সে রয়েছে একটা সিম ইজেকশন টুল, আর তার সঙ্গে আমরা এখানটায় পেয়ে যাচ্ছি আই থিঙ্ক ইউজার ম্যানুয়াল এবং ডেটা কেবল। ওকে, Type-C ডেটা কেবল এই যে সাদা কালারের, আর রয়েছে ইউজার ম্যানুয়াল। তো আজকের ডেটে বোধহয় ইউজার ম্যানুয়াল কেউ পড়ে না, ওই জন্য দেখালাম না, কিছু মনে করো না। কিন্তু ঘটনা হলো স্ক্যাম হয়ে গেল নাকি? কি স্ক্যাম হয়ে গেল এত টাকার? না না দাদা, স্ক্যাম হয়নি, এই তো ফোন আপনার। ও বাঁচলাম। তো এই যে কালার, বাক্সে যে কালার রয়েছে সেই কালারেরই স্মার্টফোন রয়েছে। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A14 5G আর A23 5G এই দুটি স্মার্টফোন বিভৎস কম রেঞ্জে আসছে এবং A14 5G এটাও বাজেটে, A23 5G এটাও বাজেটে। তো ডিটেলসে যাওয়ার আগে দু চারটে কথা একটু বলে দিই। স্যামসাং হলো এমন একটি ব্র্যান্ড যারা প্রথম 5G স্মার্টফোন প্রোভাইড করেছিল, মনে আছে S10 এর কথা? স্যামসাং এমন একটা ব্র্যান্ড যারা একদম সস্তায় 5G অ্যাক্সেসেবল করছে প্রত্যেকের দুয়ারে দুয়ারে, মানে সস্তায় প্রত্যেকের হাতে থাক 5G স্মার্টফোন। আবার স্যামসাং এমন একটা ব্র্যান্ড যারা 5Gতে দারুণভাবে খরচা করছে, আর তাদের সার্ভিস নিয়ে তো কোনো বলার প্রসঙ্গই ওঠে না, কারণ 3000-এরও বেশি সার্ভিস প্রোভাইডার রয়েছে অ্যাক্রস ইন্ডিয়া। ও A14 5G। আচ্ছা, প্রথমেই যদি আমরা এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে বলি না বস, তো একদমই হালকা, এবং আমার মনে হয়েছে কোথাও না কোথাও এটা 202 গ্রাম মতন ওজন। এবং এর যদি ম্যাটেরিয়াল নিয়ে কথা বলি, একটা ইউনিবডি ডিজাইন, আর এখানটায় একটা রাউন্ড শেপ আমরা পাচ্ছি ধরার জন্য, এবং গ্রিপ কিন্তু দুর্ধর্ষ। মনেই হচ্ছে না একটা 15K মধ্যে এইরকম কোয়ালিটি প্রোভাইড করছে স্যামসাং। মনে হচ্ছে একটা ফ্ল্যাগশিপ লেভেলের কাইন্ড অফ ডিজাইন। এবং ক্যামেরার যদি তোমরা মডিউলটা দেখো তাহলে দেখবে এর যে প্রিমিয়ামনেস সেটা খুলে খুলে আসছে, ক্যামেরা খুলে আসছে না। আর তার সঙ্গে এর যে কালার্স যেমন আমার কাছে রয়েছে, দেখো ওয়াইন টাইপ অফ কালার, তারপর তোমরা ব্ল্যাক পাবে, তারপর গ্রিন কাইন্ড অফ কালার্স পাবে। তো সবথেকে বড় কথা, 3টে ক্যামেরার লেআউট দেখো দুর্ধর্ষ লাগছে, প্রিমিয়াম কাইন্ড অফ। আর তার যে ডিফারেন্সটা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের, ওটাও ভালো লাগছে। আর এখানটা আমরা পলিকার্বনের ডিজাইন ঠিকই পাচ্ছি, বাট ইটস আ প্রিমিয়াম কাইন্ড অফ থিংস, সত্যি প্রিমিয়াম লাগছে। আর আমরা এই স্মার্টফোনে স্যামসাংয়ের লোগো পাচ্ছি, সাইডে পাচ্ছি একটা পাওয়ার বাটন, ওটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, আর তার সঙ্গে ভলিউম আপস অ্যান্ড ডাউন বাটন পেয়ে যাচ্ছি। আমরা লেফট সাইডে পাচ্ছি একটা সিম ট্রে, এবং এই সিম ট্রেতে তোমরা সিম কার্ড অ্যান্ড মাইক্রো SD কার্ড দুটোই ইউজ করতে পারবে। তো এইটা আজকাল অনেকেই দেয় না। আর 3.5mm জ্যাক এখানে প্রোভাইড করেছে স্যামসাং, যেটা আমি বলবো অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে তো অবশ্যই। চলো আমরা একটু ডিসপ্লে নিয়ে কথা বলি। স্যামসাংয়ের ডিসপ্লে মানে হলো দুর্ধর্ষ, এবং স্যামসাংয়ের ওপরে ডিসপ্লে কেউ বানাতে পারে না বস। তো এখানে একটা 6.6 ইঞ্চেসের ডিসপ্লে আমরা পেয়েছি।
অবশ্যই এখানে ওয়াটার ড্রপ নচ দিয়ে আছে। আর এখানটায় যদি আমরা ডিসপ্লেটা বলি ওটা 90 হার্টসের, আর 90 হার্টস রিফ্রেশ রেট হওয়ার জন্য আমরা যখনই গেম খেলেছি বা টুইটারে টুইটগুলোকে যখন স্ক্রল করেছি, যখন ব্রাউজারে স্ক্রল করছিলাম, ইউটিউব স্ক্রল করছিলাম, ফেসবুক স্ক্রল করছিলাম, ও দুর্দান্ত লাগছিল, মানে একটু আমরা ল্যাগনেস দেখতে পাইনি। আর এর কালার্স কিন্তু সত্যিই বলছি দুর্ধর্ষ। এবং আউটডোরে আমি রয়েছি, আউটডোরে একদম ভিজুয়াল এবং ইনডোরে তো অবশ্যই। এবং এর চিনগুলো মিনিমাল আছে, নিচে একটু তোমার মনে হবে, বাট দেখতে দেখতে কোনো অসুবিধা হবে না। আর এখানটায় ওয়াইড ভাইন L1 এর সাপোর্টও রয়েছে, ফুল HD প্লাস PLS IPS ডিসপ্লে। দেন ডিসপ্লে নিয়ে কোনো কথা হবে না বস, এক কথায় দুর্ধর্ষ। আমরা এই স্মার্টফোনটার যদি ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলি তাহলে কিন্তু 64GB 4GBরও ভ্যারিয়েন্ট রয়েছে, আবার এর টপ 8GB 128GBও রয়েছে। আর আমরা এই স্মার্টফোনের যদি পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে বলবো এক্সাইনসের একটা অপটিমাইজড প্রসেসর দিয়েছে, এবং সেটা হলো এক্সাইনস 1330। এবং এটা যদি আমি কম্পেয়ার করি কোনো আদার্স প্রসেসরের সঙ্গে, মিডিয়াটেক ডায়মেনসিটি 700-এর সঙ্গে আমি কিন্তু কম্পেয়ার করতেই পারবো। এবং এক কথায় এর যে প্রসেসর ওটা 7nm টেকনোলজিতে তৈরি, বুঝতেই পারছো অপটিমাইজেশন কেমন। হিট ফিট ভাই হয় না স্যামসাংয়ের মোস্ট অফ দ্য ফোন। এবং গেমিং করেছি, বিশেষ করে কল অফ ডিউটি খেলেছি এবং খেলে দুর্ধর্ষ পেয়েছি, কোনো বাড়িয়ে কথা বলছি না, সিরিয়াসলি বলছি, ডেফিনেটলি খুব ভালো পারফরমেন্স। এবং 8GB র্যাম হওয়া বা 6GB এর অপটিমাইজেশনের জন্য স্যামসাংয়ের প্রত্যেকটা অ্যাপস কিন্তু আমার মেমোরিতেই ছিল বস। কারণ আমি ইউটিউব দেখেছি, আমি মিউজিক শুনেছি, আমি কখনো টুইটারে টুইট করেছি, কখনো ফেসবুক দেখেছি, প্রত্যেকটা অ্যাপস কিন্তু এর মানে মেমোরিতেই ছিল। ম্যানেজমেন্টটা খুবই সুন্দর। ওয়েল, তো পারফরমেন্স নিয়ে এই দামে বস বাজেটে কোনো কথা বলবে না। এবং এই স্মার্টফোনটার ক্যামেরাতে বলে দিই, এই স্মার্টফোনে যে ক্যামেরা রয়েছে সেটা তিনটে। একটা রয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা f1.8 অ্যাপারচার দিয়ে, আফটার দ্যাট 2 মেগাপিক্সেলের ক্যামেরা, ওটা ম্যাক্রো, অ্যান্ড 2 মেগাপিক্সেলের ডেপথ। এবং সামনে রয়েছে 13 মেগাপিক্সেলের সেলফি। তো 13 মেগাপিক্সেলের সেলফি দিয়ে যেমন টুকটাক করে ছবি তুলেছি, ছবি মানে কি বলবো, স্যামসাংয়ের ক্যামেরা নিয়ে আমি এখানে কোনো ডাউট দেবই না, কারণ ডেফিনেটলি ইনডোর এবং আউটডোরে দুর্ধর্ষ। আমি এখন একদম ডিরেক্ট সানলাইটে রয়েছি, তো ক্যামেরা পারফরমেন্স আমার ভালো লেগেছে ফ্রন্টের। এবং এর যে ডাইনামিক রেঞ্জ যেমন এখন স্কাই দেখছো ব্লু, তো তোমরা এই ব্লুটাই দেখবে যখন আমি পিকচারে তোমাদের দেখাচ্ছি। এবং এর যে রিয়ার ক্যামেরা, মেন ক্যামেরা, ও অসাধারণ, কালার্স একদম অ্যাকিউরেট, ওভার স্যাচুরেটেড না। একই সাথে এর যে তোমার ডাইনামিক রেঞ্জ ওটাও ভালো, শর্টনেস ভালো, আর ডেডিকেটেড ডেপথ সেন্সার হওয়ার জন্য বস একদম পোর্ট্রেট মোড দারুণ হয়েছে, জিঙ্গাল আলা বলেছে আমার মন। আর এটা দিয়ে ম্যাক্রোশট তোমার প্রয়োজনের খাতিরে তুমি তুলতে পারো। আচ্ছা, আরেকটা কথা না বললেই না, এখানে ফুল HD ভিডিও রেকর্ডিং তোমরা 30 FPS এ করতে পারবে, এবং ফ্রন্ট দিয়েও তোমরা 30 FPS এ করতে পারবে। তো ওভারঅল একটা যদি বাজেটের মধ্যে বলি না, তাহলে ক্যামেরা কিন্তু ডেফিনেটলি ভালো। আর এর মধ্যে যে 3.5mm জ্যাক দেওয়া আছে সেটাও কিন্তু দুর্ধর্ষ, সাউন্ড কোয়ালিটি ডেফিনেটলি ভালো, ডলবি অ্যাটমস দেওয়া আছে। এবং এই স্মার্টফোনে আমরা কল দেখেছি দুর্দান্ত, কল কোয়ালিটিও খুব ভালো, এবং স্পিকারের সাউন্ড কোয়ালিটি অ্যাবভ অ্যাভারেজ। আচ্ছা, কথা হলো এর ব্যাটারি 5000 mAh ব্যাটারি দেওয়া আছে, এবং আমি ইউজ করেছি এবং 2 দিনের ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কখনো করেছি ইউটিউব, কখনো ফেসবুক, কখনো টুইটার, কখনো OTT প্ল্যাটফর্মে ভিডিওস দেখেছি, কল করেছি, এবং সব মিলিয়ে 2 দিনের ব্যাটারি ব্যাকআপ আমি পেয়েছি। এবং 15 ওয়াটের ফাস্ট চার্জারও তোমরা পাবে, এবং মানে চার্জিং সাপোর্ট করে এটা, তো তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। তো 5000 mAh ব্যাটারি নিয়ে কোনো সমস্যা নেই, ডেফিনেটলি খুব ভালো ব্যাটারি ব্যাকআপ আমাকে দিয়েছে। আর খুব হেভি ইউজ করলে 1.5 দিনের ব্যাটারি ব্যাকআপ তো অবশ্যই পাবে। আর এই স্মার্টফোনে দেওয়া আছে One UI 5.0 কোর, কিন্তু কোর হলে কি হবে, মাইক্রোফোন, ক্যামেরা, সব নোটিফিকেশান এবং সিকিওর সব কিছু, এবং যা ফিচার্সগুলো সেগুলো তোমার ভালো লাগবে, যা আমরা স্যামসাংয়ের আদার্স ফোনে পাই। তবে হ্যাঁ, এটা সিকিওরড। নট অনলি দ্যাট, আমরা এই স্মার্টফোনে কিন্তু ব্লোটওয়্যারস তেমন পাচ্ছি না, আর অ্যাডভার্টাইজমেন্ট ওই রেডমি বা রিয়েলমির মতন পাই না। তো এক্ষেত্রে এটা সিকিওর। আর এই স্মার্টফোনে ব্লোটওয়্যারগুলো তুমি 2-3টে যা আছে ওটা আনইনস্টল করে নিতে পারবে। আর এর পারফরমেন্স UI এর ডেফিনেটলি খুব ভালো, কারণ এর অপটিমাইজেশন দুর্ধর্ষ। আর তোমরা 4 বছরের জন্য সিকিউরিটি প্যাচ আপডেট পাবে, 2 বছরের তোমরা মেজর OS আপডেট পাবে। অ্যান্ড্রয়েড 13-এ চলছে, 14 অ্যান্ড 15
পেয়ে যাবে। তো ওভারঅল যদি আমি সামারাইজ করি স্মার্টফোনটা নেওয়ার মতন ডেফিনেটলি গ্যালাক্সি A14 5G ডেফিনেটলি ভালো, একদম বাজেটে একটা 5G স্মার্টফোন যার পারফরমেন্স ভালো, ব্যাটারি ভালো, ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, আর কি চাই, প্রিমিয়াম ডিজাইন যেটা আমার ডেফিনেটলি ভালো লেগেছে। আর বাজেটে A14 5G পাস করে গেল আমাদের এই পরীক্ষায়। চলো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্টস করে একটু জানিয়ে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।